ফোর ও ক্লক রেন কাকে বলে? আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, বিশেষত কঙ্গো নদীর অববাহিকা ও গিনি উপকূলে প্রায় প্রতিদিন অপরাহ্নে, বিশেষত বিকেল 4টে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ পরিচলন বৃষ্টিপাত হয়। এই জন্য নিরক্ষীয় অঞ্চলে এই বৃষ্টিপাত 4 ও ক্লক রেন নামে পরিচিত। তাহলে আমাদের মনে রাখতে হবে আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। ঠিক আছে, বলো। আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, বিশেষত কঙ্গো নদীর অববাহিকা ও গিনি উপকূলে প্রায় প্রতিদিন অপরাহ্নে, বিশেষত বিকেল 4টে নাগাদ বজ্রবিদ্যুৎ পরিচলন বৃষ্টিপাত হয়। এই জন্য নিরক্ষীয় অঞ্চলে এই বৃষ্টিপাত 4 ও ক্লক রেন নামে